ব্যবসায়ী করি, হারভেস্টার কিনছি। মেড ইন মালয়েশিয়া। এই হাফ ফিট কম্বাইন্ড হারভেস্টরটির ইম্পোর্টার বাংলা মার্ক এগ্রো। বাংলা মার্ক এগ্রোর ময়মনসিংহ রিজিয়নের সিনিয়র মেকানিক জনাব মোসাদ্দেক জানান, এই কম্বাইন্ড হারভেস্টরটির মডেল BM-608। ধানের ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 13 মণ বা কাগজে কলমে 1000 লিটার। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 70 লিটার। ঘন্টায় 1 একর জমির ধান কাটতে পারে, যাতে ডিজেল লাগে 8 থেকে 10 লিটার। কম্বাইন্ড হারভেস্টরে ভর্তুকির ক্ষেত্রে সাধারণত 50% ভর্তুকি দেওয়া হয়, কিন্তু হাওড় এলাকার ক্ষেত্রে 70%-এর মতো ভর্তুকি দেওয়া হয়। তো ভর্তুকি কীভাবে পাবেন বা কোন কম্বাইন্ড হারভেস্টর আপনার জন্য উপযোগী, এটা জানতে স্থানীয় কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করে নিতে পারেন। ওনার কাছে জানতে চেয়েছিলাম এই কম্বাইন্ড হারভেস্টরটি শুয়ে পড়া ধান বা ঝড়ের কারণে বসে পড়া ধান কাটতে পারে কিনা। পড়া ধান একদম শোয়া লেভেল ধানও এটাতে কাটা যায়। এটা তো মেইনলি শুকনা। হ্যাঁ, এটাতে শুকনা আপনার পানি সর্বনিম্ন 18 ইঞ্চি ধান খাড়া থাকতে হবে। 18 ইঞ্চি ধান খাড়া থাকতে হবে, কারণ মারাই থ্রেশিংয়ে যখন ধানটা ঢুকবে 18 ইঞ্চির কম থাকলে ওটা ধানের শীষটা মারাই ধরতে পারবে না, সারা পড়বে। 18 ইঞ্চি থাকলে ওটা পুরোপুরি মারাই করা যায়, পানিতেও ধান কাটা যায়, কিন্তু 18 ইঞ্চি কমপক্ষে ধান খাড়া থাকতে হবে। অপারেটর সাধারণত ড্রাইভার সে একাই অপারেটর করতে পারে। এটা ট্যাঙ্কি সিস্টেম, এটাতে ট্যাঙ্কিতে লোড হয়, ট্যাঙ্কিতে ধান লোড হওয়ার পরে এখানে সিগন্যাল বাতি আছে, অ্যালার্ম হর্ন আছে। হ্যাঁ, ওইখানে অ্যালার্ম দিবে, তখন বুঝতে হবে যে ট্যাঙ্কি লোড হয়ে গেছে, তখন আমরা নিয়ে এসে আনলোড করে দিতে পারি। খড়টা যদি পচে যায় তাহলে ওই ধানটা কাটা যায় না, ওটা সে ব্লেডে সামনে জাম বাঁধবে। টাটকা ধান পড়ে গেছে, খড় যদি না পচে তাহলে ওই ধানটা কাটা খুবই ইজি। আপনাদের এটা নিতে হইলে কিভাবে নিতে হবে এটা বলুন। দূরে কোথাও কিয়ারিং করতে গেলে এটা লোবেট ছাড়া নিয়ে যাওয়া সম্ভব না, এটা লোবেটে নিয়ে যেতে হয়। 2-4 কিলো এদিক ওদিক হলে এটা চালাই নেওয়া যাওয়া সম্ভব। ময়মনসিংহে রিজনাল অফিস আছে, ময়মনসিংহ থেকে নিতে পারবে। বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়, আমাদের সব জায়গায় চলে। কি ডিস্ট্রিক্ট বেসে নাকি ডিভিশন বেসে? না, এটা থানা পর্যায়ে আমাদের ডিলার আছে। আচ্ছা, থানা পর্যায়ে ডিলার আছে, আর আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে কোম্পানির নিজস্ব অফিস। আরেকটি ব্যাপার যেটি না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনি একা হয়তো একটি কম্বাইন্ড হারভেস্টার কিনতে পারবেন না, কিন্তু আপনারা যদি গ্রুপ করে বা কয়েকজন মিলে সম্মিলিতভাবে একটি কম্বাইন্ড হারভেস্টার কিনেন, তাহলে দেখা যাচ্ছে আপনারা নিজেদের ফসল তোলার পাশাপাশি এটা দিয়ে আপনারা বাড়তি উপার্জন করতে পারবেন। এটা কত দিয়ে নিছেন আর কত থেকে নিছেন? 75% সরকার ভর্তি দিয়েছে, 70% আর কি। আচ্ছা, 30% খরচ কত গেছে? 30% 10 লাখের কাছাকাছি আর কি। শুকনা জমির জন্য, তাই না? মেইন শুকনা জমির জন্য, আবার এটা আমাদের খড় মোটামুটি ভালো পাওয়া যায়, খড় ভালো পাওয়া যায়। হেড ফিট। জি, মেশিনটা হেড ফিট আর কি। একটা ফুল ফিট আছে, ফুল ফিটটা মানে কড় নষ্ট করে দেয়। আচ্ছা আচ্ছা। আর এটা আমাদের কড়টা গৃহস্থ পায়, ধানটা মোটামুটি ভালো পায়। 10% ধান এদিক সেদিক পায় আর কি, প্লাস মাইনাস। আচ্ছা, এটা মেইনলি যে কারণে দেখতেছিলাম যে আমি আবার বঙ্গবন্ধু হলে থাকি, ওইখান থেকে দেখতেছিলাম অনেকদিন ধরে দেখতেছি এখানে ধানগুলো হচ্ছে একদম শোয়ানো। এই ধানগুলা কি তুলতে পারে? একবারে শোয়ানো ধান কাটতে পারে না। আচ্ছা, আর এটা মিডিয়াম আবার দাঁড়ানো অবস্থাতে ধানগুলো আছে, এগুলো কাটতে পারে, অনায়াসে কাটতে পারে। কম্বাইন্ড হারভেস্টার, রিপার, থ্রেশার, পাওয়ার টিলার, ট্রাক্টর বা যে কোনো ধরনের কৃষি যন্ত্রপাতি সম্পর্কে যদি আপনি কিছু জানতে চান, তাহলে কমেন্টে লিখুন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ওই সমস্যাগুলো নিয়ে আমরা নতুন ভিডিও আনার চেষ্টা করব। ইনশাআল্লাহ দেখা হবে সেই ভিডিওগুলোতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।